আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল ফ্রেন্ডস। আজ আপনাদের সামনে আমি নতুন একটা রেসিপি নিয়ে আসলাম, বেগুন আলু আর চিংড়ি মাছের রেসিপি। তো তার জন্য আমার বেগুন আলু আর চিংড়ি মাছ লাগছে। প্রথমে আমি একটা প্যানে তেল দিয়ে দিছি আর তার ভিতরে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি করে কেটে দিয়েছি। এখন এটা আমি একটু নেড়ে চেড়ে দিব। তো এখন এখানে আমি পেঁয়াজ বাটা আর রসুন বাটাটা দিয়ে দিছি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা আমার নেড়ে চেড়ে দিয়ে আমি অল্প একটু পানি দিয়ে দিলাম বাটিটা ধুয়ে। এখন এখানে আমি লবণ, হলুদ, ঝালের গুঁড়া, জিরা এটা অ্যাড করে দিচ্ছি। আবারও মশলাটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, একটু কষিয়ে নিতে হবে। এখন এখানে আমি চিংড়ি মাছটা দিয়ে দিব, আবারও নেড়ে চেড়ে নিব। এর ভেতরে এখন আলু দিয়ে দিতে হবে। এখন এখানে আমি একটু পানি দিয়ে এটাকে আবার নেড়ে চেড়ে নিব। আলু আর মাছটাও যাতে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা খুলে আবারও দেখছি যে এটা কীরকম কি হলো। এখন এটা ভিতরে আমি আবারও ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আলুটা কষানো হয়ে গেছে, ঝোলটা ফুটে ওঠার অপেক্ষা। ঝোলটা আমার ফুটে উঠেছে। এখন এর ভিতরে আমি বেগুনটা দিয়ে দিব। আবার একটু নেড়ে চেড়ে দিব। তো এখানে আমার বেগুনের তরকারিটা কিন্তু হয়ে গেছে, ঝোলটা অনেকটাই টেনে গেছে। আপনারা যদি চান তাহলে এখানে ঝোলটা একটু রাখতে পারেন, আর যদি না চান তাহলে ঝোলটা একটু টানিয়েও দিতে পারেন। তো আমি আর একটু ঝোলটা এখানে টানিয়ে নিছি। তো এই তরকারিটা অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আমার কিন্তু তরকারিটা ঝোলটা একটু পরিমাণ মতো আমি টানিয়ে নিছি। এখন এখানে আমি একটা মশলা দিয়ে দিচ্ছি, জিরা ভেজে সেই জিরাটার গুঁড়া করে এখন আমি এর ভিতরে দিয়েছি। সুন্দর একটা স্মেল আসবে। আপনারা চাইলে এখানে ধনে পাতাও অ্যাড করতে পারেন। তো এখন আমি এটার মশলাটা যাতে খুব ভালোভাবে তরকারিটার ভিতরে মিশে যায় এই জন্য ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। তো হয়ে গেছে আমার, দেখতেই পাচ্ছেন তরকারিটা খুব সুন্দর একটা কালার আসছে আর খেতেও খুব ইয়ামি। আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো আজ এ পর্যন্তই, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আমার চ্যানেলের সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।